হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক আমার থার্ড ব্লগে। উপরে আছি তো 3 ফ্লোরের উপরে। আজকে সকাল সকাল একটা সাইডে চলে আসলাম। এই যে দেখো, সাইডটা বড়ই আছে, সব মিস্ত্রি পলাই গেছে গা। এখন এটা আমার কপালে জুটছে। কী হবে ভেস্তা হবে না, কী হবে নাগে দিয়ে চলে যাবো ভাই। কী আছে, 2 চালা ঘর, একটু ঘরটা বড় আছে। তো সকাল সকাল ভিউটা দেখো, 5 পাকের।